এখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি তুই নয়নের জলে, এতটুকু তারি ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু, এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা, সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাব মোরে তামাশা করি তো শত, এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল দিশে, বাপের বাড়িতে যাইবার কালে কহিতে ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গাঁ, শাপলার হাটে তরমুজ বেচি ছ পয়সা করে দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি, দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে, হেসো না হেসো না শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে, নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে, আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিচ্ছুম নিরালায়, হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ফেস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াই ধরেছি সেই চলে গেছে ছাড়ি, শত কাফনের শত কবরের অঙ্কর হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি সারা দিন রাত জাগি, এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে, মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশায়ে বুক, আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ, এইখানে তোর বাপচি ঘুমায় এইখানে তোর মা, কাঁদছিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না, সে ফাল্গুনি বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজকে কি যে করে থাকি থাকি, ঘরের মেঝেতে সবটি বিছায় কহিলাম বাছা শো, সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ, গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বই, তুমি যে কহিলা বাজানের মোর কোথা যাও দাদুলোয়, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে, তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিন মান ভরি, গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে, পথ দিয়া যেতে গিয়ে পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক, আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা ডবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি, গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা, চোখের জলের গহীন সায়রে ডুবায় সকল গাঁ, উদাসিনী সেই পল্লী বালার নয়নের জল বুঝি
কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি, তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ। হায় অভাগিনী, আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রল দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার জাদুরে, আমার লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা, ছাড়িয়া যাইতে তোরে। ফোটায় ফোটায় দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার চলে। ক্ষণপরে মরে ডাকিয়া কহিল, আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই। সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কোষে যে মেদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায়ে রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নূপুর কত যেন বেশি ভালো। হাত জোর করে দোয়া মাং দাদু রহমান খোদায়, ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ মায়। এইখানে তোর বুঝির কবর, পুরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে, এত আদরের বুঝিরে তাহারা ভালোবাসিত না মোটে। হাতেতে যদিও না মারিত তার শত যে মারিত ঠোঁটে, খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কষাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে। অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে, সেই সোনা মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহার উপরাণে বাজিবে মরণ বিন। কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না সারি, এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে। ব্যথা তুয়া সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো, কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারই বেদনার বিন। হাত জোর করে দোয়া মাং দাদু আয় খোদা দয়াময়, আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। কেথায় ঘুমায় তোর ছোট পুকু সাত বছরের মেয়ে, রামধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দাঁড়বে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, অতটুকু বুকে লুকাইয়াছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিতছে। বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাঁঝেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের ধারে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধরো ধরো বুক ফেটে যায়,
আর বুঝি নাই পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কোষ ডাকু, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাদ আজ জাগে। মজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুরে, মোর জীবনের রোজকে আমত ভাবিতেছি কত দূরে। জোর হাতে দাদু মোনাজাত কর, আয় খোদা রহমান, ভেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।